হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ক্রিয়েটিভ বাংলা। আর আমি সন্তু আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব একটা ওয়াশিং মেশিন, সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। আর সেটা কীভাবে তৈরি করি চলুন দেখে নিই। বন্ধুরা, এটা তৈরি করার জন্য আমি নিয়েছি ওয়াশিং মেশিনের পালসেটার। আমি অনলাইন থেকে নিয়েছি, আপনারা অফলাইনেও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনের গিয়ার বক্স। এটা পুরনো হলেও কাজ চলে যেত, আমি পুরনো পাইনি, সেই জন্য অনলাইন থেকে নতুন নিয়েছি। আর এটার উপরের অংশটা আমাদের শুধুমাত্র কাজে লাগবে। আর এটা হচ্ছে ইলেকট্রিক রিক্সার হুইপার মোটর। আর নিয়েছি এরকম দুটো গামলা, এটা হবে নিচের পার্ট আর এটা হবে উপরের পার্ট। তাহলে চলুন শুরু করা যাক। এই গিয়ার বক্সের শ্যাফটটা একটু ছোট, এই জন্যে আমি এটাকে একটু এক্সটেন্ড করে নেওয়ার জন্যে এটা বানিয়ে নিয়েছি। এটা এইভাবে এখানে লাগিয়ে এর সঙ্গে এইভাবে লাগাতে হবে, তা না হলে এই শ্যাফটটা এখানে যাচ্ছে না, কারণ এটা ছোট হয়ে গেছে। এই যে এটা এইভাবে ঝালাই করে নিয়েছি। এটা কেন এইভাবে করেছি আপনাদের বলছি। এটা আমি এটার সঙ্গে কানেক্ট করার জন্য এইভাবে ঝালাই করেছি। এবার আমি এটাকে চিরে এটা এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দেব। এবার এটাকে আমি গ্রাইন্ডার দিয়ে এখান দিয়ে চিরে নিচ্ছি। বন্ধুরা, পালসেটারকে ঘোরানোর জন্য যে সিস্টেমটা সেটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি গামলার মধ্যে ফিট করে দেব। ফ্রেন্ডস, মেশিনটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার পাওয়ার দেবো এখানে। আমি এখানে 24 ভোল্ট দিচ্ছি, আর এটা হচ্ছে এর সুইচ দিলে এটা একবার এই দিকে ঘুরবে, একবার এই দিকে ঘুরবে, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। একই দিকে ঘুরতে পারতো, কিন্তু ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে কী হবে, জলটা এদিকে ওদিকে আন্দোলিত হবে, ওতে কাপড় কাচাটা ভালো হবে। তাহলে এবার দেখি প্র্যাকটিক্যালি কেমন রেজাল্ট আসছে। তাহলে বন্ধুরা, এবার মেশিনটায় জল দেব, তারপর সার্ফ দেব, তারপর কাপড়গুলো দেব। এটা যেহেতু অটোমেটিক নয়, তাই আমাদের ম্যানুয়ালি এগুলো করতে হবে।
বন্ধুরা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ভালোই ধুচ্ছে। আর এটা আমি 5 মিনিট ধরে চালিয়ে রেখেছিলাম। এইবার বন্ধ করে এর জলটা বের করে নেব। এই মেশিনটাতে শুধুমাত্র কাঁচা হবে, ধোয়া হবে না। ধোয়ার জন্যে কাপড়গুলো বের করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আর মেশিনটা ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং। বাই বাই।